স্মোক দিচ্ছি। আমাদের কন্ট্রোল প্যানে কিন্তু কোনো ধরনের ফল্ট নাই। দেখেন এখানে আমাদের লাল লাইট জ্বলছে এবং ফায়ার অ্যালার্মে কি জোন ফায়ার দেখাচ্ছে, জোন ফায়ার সেখানে দেখাচ্ছে, জোন ফায়ার দেখাচ্ছে। এখন এটা আমরা সাইলেন্ট করি, সাইলেন্ট করলাম, রিসেট করলাম। এখন দেখাচ্ছে কারণ হচ্ছে এখনও এর ভিতরে স্মোক আছে। দেখেন এখানে রেড লাইট আছে, স্মোক আছে। রিসেট করলাম, চলে গেল। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে ফায়ার অ্যালার্ম সিস্টেমের কিভাবে কানেকশন করতে হয় সেই জিনিসটা নিয়ে আসলাম। আমাদের হচ্ছে প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এই বইয়ের আমাদের হচ্ছে 12 নম্বর ক্লাস দেওয়া আছে যে কনভেনশনাল টাইপ ফায়ার অ্যালার্ম। তো সেই ফায়ার অ্যালার্ম সিস্টেমের কন্ট্রোল প্যানেলের আজকে আমরা কানেকশন করে দেখাবো। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে এইগুলো কি মালামাল, অর্থাৎ কি কি ডিভাইস আমাদের দরকার হয়। যেমন আমাদের দরকার হয় একটা সাউন্ডার বা হুটার বলতে পারি, একটা হচ্ছে ফায়ার অ্যালার্ম সিস্টেমের কন্ট্রোল প্যানেল বোর্ড, এটা হচ্ছে এমসিপি ম্যানুয়াল কল পয়েন্ট, এবং হচ্ছে হিট ডিটেক্টর এবং স্মোক ডিটেক্টর। এবং এগুলোকে কানেক্ট করার জন্য আমাদের ফায়ার কেবল, ফায়ার প্রুফ কেবল, ফায়ার কেবল দরকার হয়, যে কেবলটা হচ্ছে স্পেশালি তৈরি এই ফায়ার অ্যালার্ম সিস্টেমের জন্য। তা আজকে আমি দেখাবো যে কিভাবে কানেকশন করতে হয়। তার আগে দেখতেছি আমরা এটা হচ্ছে আমাদের কনটেক্সট প্লাসের একটা কন্ট্রোল প্যানেল। এটা হচ্ছে একটা জোনের জন্য। এখানে আমাদের কিছু সুইচ আছে, যেমন নর্মাল কন্ডিশন এবং অ্যালার্ম কন্ডিশন। যদি আমরা অ্যালার্ম কন্ডিশনে দিয়ে যদি ইভাকুয়েট এই সুইচটা প্রেস করি তাহলে এটা বাঁচতে থাকবে। আবার এটাকে আমরা রিসেট করে দেই। এই চাবিটা আমাদের নর্মাল মানে নর্মাল অবস্থা থাকবে। আর যদি এআরএম কন্ট্রোলসে রাখি তাহলে কি হচ্ছে, আমাদের প্রেসিং দ্য ইভাকুয়েট উইল বি অলওয়েজ অপারেট দ্য অ্যালার্ম সাউন্ডার। এই সাউন্ডারটা আমাদের সবসময় বাঁচতে থাকবে। এবং এটা রিসেট অপশন আছে এবং সাইলেন্ট করা আছে, এবং ইভাকুয়েট এই বাটনটা প্রেস করলে আমাদের কি হচ্ছে, এই সাউন্ডারটা সবসময় বাঁচা থাকবে। আর এখানে আসতে হচ্ছে সাউন্ডার যদি ফল্ট হয় তাহলে এখানে একটা অ্যালার্ম আসবে, এবং ব্যাটারি যদি না থাকে বা সাপ্লাই না থাকে, আমরা যদি সাপ্লাই খুলে দেই তাহলে কিন্তু আমাদের অ্যালার্ম আসবে। ধরেন আমি সাপ্লাইটা খুলে দিচ্ছি, সাপ্লাই খুলে দিলে এখানে অ্যালার্ম আসতেছে। আবার সাপ্লাই দিলাম, অ্যালার্মটা বন্ধ হয়ে গেল। তারপর মেইনস অন মানে হচ্ছে আমাদের এই যে মেইন লাইন আছে, যে লাইনটাতে আমরা পাওয়ার অন করছি সেটা অন আছে। এবং যদি আমাদের আগুন লাগে তাহলে এই জোন ফায়ারটা লাল হবে। আর যদি কোনো ধরনের কানেকশনের ফল্ট থাকে তাহলে জোন ফল্টটা আমাদের ইন্ডিকেট করবে এবং সাউন্ড বাজবে। তা এর কানেকশন ডায়াগ্রামটা একটু দেখাই। প্রথমে হচ্ছে এখানে দেখেন এর যে কন্ট্রোল প্যানেলে এখানে হচ্ছে আমাদের মেইন লাইন এন হয়েছে, এখানে লাইন এবং নিউট্রাল ইন করছে এবং এখানে আর্থিং করতে হবে। এরপরে আমাদের যেটা আছে এখানে কানেকশন করা আছে, এখানে দেখেন আমরা দুইটা সাউন্ডার সেট করতে পারবো। এই যে 1 এবং 2 এর মাঝে দেখেন পজিটিভ এবং নেগেটিভ, পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভে হচ্ছে লাল দিছি এবং নেগেটিভ দিছি ব্ল্যাক ওয়্যার। এটা নিয়ে এসে আমরা সেট করছি হচ্ছে সাউন্ডারে। এই যে সাউন্ডার দেখতে পাচ্ছেন, এই সাউন্ডারে আমরা কানেকশন করছি। এটা হচ্ছে টোন সাউন্ডার, এটা হচ্ছে পজিটিভ 5-এ কানেকশন করছি এবং 3-তে কানেকশন করছি যাতে আমাদের টোন দিবে। এটা টোন চেঞ্জ করা যায়, এই যে আমাদের ডিপ সুইচগুলো আছে এই ডিপ সুইচের মাধ্যমে এর টোনগুলো আমরা চেঞ্জ করতে পারি। এটা হচ্ছে সাউন্ডার কানেকশন। এরপরে হচ্ছে আমাদের যে এই ম্যানুয়াল কন পয়েন্ট এবং স্মোক ডিটেক্টর যেটা কানেকশন করব, সেখানে এখানে বলা আছে এখানে আমাদের সাউন্ডার কানেকশন হবে, এখানে হচ্ছে স্মোক ডিটেক্টর, হিট ডিটেক্টর এগুলো কানেকশন হবে। তো এখানে হচ্ছে 6-এ হচ্ছে আমাদের পজিটিভ এবং 5-এ হচ্ছে নেগেটিভ। এবং এটা চলে এসে আমাদের ঢুকছে হচ্ছে কল পয়েন্টে। দেখেন এই যে আমাদের কল পয়েন্ট, এটা হচ্ছে এমসিপি। এখানে 1 এবং 2 আছে, 1 এবং 2-তে দেখেন মাইনাস দেওয়া আছে। তা মাইনাসে 1-এ ইন করছি এবং 2-তে আমরা আউট করছি। আবার পজিটিভটা হচ্ছে 3-তে ইন করছি, 4-এ আউট করছি। আউট করার পরে এই দুইটা আবার চলে আসছে আমাদের কি হিট ডিটেক্টরে। এটা হচ্ছে হিট ডিটেক্টর। হিট ডিটেক্টরটা আমরা খুললে এখানে ফল্ট দেখাবে। দেখেন এখানে ফল্ট আসছে। তা আমরা একটু সাইলেন্ট করি, সাইলেন্ট করলাম। আচ্ছা, সাইলেন্ট করলাম। এই যে আমাদের হিট ডিটেক্টরের যে বেজ আছে, এই বেজে দেখবেন যে একটা লাইন ইন, L1 ইন আছে এবং L1 আউট আছে। এই যে L1 ইন, L1 ইন এবং L1 আউট, এই যে দেখতে পাচ্ছি আমরা। তো L1-এ আমরা ইন করব, এই যে এমসিপি থেকে L1-এ ইন করলাম এবং L2-তে হচ্ছে আমরা আউট করলাম। এবং আমাদের যে নেগেটিভটা হচ্ছে আমাদের এখানে দেখেন L2 কমন, এই যে L2 যেটা আছে এখানে একটা ইন হয়েছে, ওইখান থেকে আবার বের হয়ে চলে যাবে হচ্ছে আমাদের স্মোক ডিটেক্টরে। স্মোক ডিটেক্টরে এখানেও সেম আমাদের L ইনে আমরা ইন করছি, এই যে হিট ডিটেক্টর থেকে বের হয়ে যেটা আসছে সেই ওয়্যারটা আমরা
L1-এ ইন করছি এবং আমাদের যে L2 আছে কমন, সেটা কমন করছি এবং এখানে একটা আমরা রেজিস্টার সেট করছি যাতে এটা আমাদের ইন্ট, মানে এরপরে আর কোনো নাই, এরপরে আর কোনো আমাদের স্মোক ডিটেক্টর হিটার নাই। এই জন্য আমরা কমন থেকে এবং L2-তে একটা রেজিস্টারের মাধ্যমে শর্ট করে দিয়েছি, যেটাকে হচ্ছে EOL রেজিস্টার বলি আমরা। তো এখন আমরা এটাকে টেস্ট করব যে কিভাবে কাজ করে। কানেকশন খুব ইজি, খুব সহজ। এটার একটা এটা আমরা সেট করলাম এবং আবার এটাও সেট করে দেই, হিট ডিটেক্টর সেট করে দেই। ওকে, সেট করে দিয়েছি এবং ম্যানুয়াল কল পয়েন্ট সেন্ড। ম্যানুয়াল কল পয়েন্ট যদি আমরা প্রেস করি তাহলে এটা আমাদের অ্যালার্ম, ফায়ার অ্যালার্ম দিবে। তো আমরা নর্মাল কন্ডিশনে রাখলাম। এখন আমরা কি করব, এখানে একটু ধোঁয়া দিব যাতে হচ্ছে আমরা বুঝতে পারি যে আমাদের ফায়ার অ্যালার্ম সিস্টেমটা কাজ করতেছে। এবং আরেকটা জিনিস আপনাদের এখানে বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের দেখেন এখানে ব্যাকআপের জন্য দুইটা ব্যাটারি আছে। ব্যাকআপের জন্য দুইটা 12 ভোল্টের ব্যাটারি, এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, 12 12 24, দুইটা আমাদের সিরিজ করা আছে। সিরিজ 24 ভোল্ট এখানে সাপ্লাই দিতে হবে। পর ব্যাকআপ পাওয়ারের জন্য দুইটা ব্যাটারি লাগবে। এই ব্যাটারিটা এর ভিতরে থাকবে, এই বোর্ডের ভিতরে সেট করা থাকবে। এখন আমরা একটু ফায়ার করব বলতে আমরা একটু স্মোক দিব। আমাদের স্মোক ডিটেক্টরে আমরা একটু স্মোক দেই, আমাদের দেখেন ফায়ার অ্যালার্মটা কাজ করবে। স্মোক দিচ্ছি। আমাদের কন্ট্রোল প্যানে কিন্তু কোনো ধরনের ফল্ট নাই। দেখেন এখানে আমাদের লাল লাইট জ্বলছে এবং ফায়ার অ্যালার্মে কি জোন ফায়ার দেখাচ্ছে, সেখানে দেখাচ্ছে জোন ফায়ার দেখাচ্ছে। এখন এটা আমরা সাইলেন্ট করলাম, রিসেট করলাম। এখন দেখাচ্ছে, কারণ হচ্ছে এখনও এর ভিতরে স্মোক আছে। দেখেন এখানে রেড লাইট আছে, স্মোক আছে। রিসেট করলাম, চলে গেল। তাহলে আমরা এইভাবে একটা ফায়ার অ্যালার্ম কন্ট্রোল কানেকশন করতে পারি। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।